অনেক কারণে বাজিগার পাখি মারামারি করে আহত হয়। পাখি অনেক কারণে মারামারি করে থাকে। ওদের মারামারি করার কারণে পাখির রক্তক্ষরণ হয়ে মারা যেতে পারে। অনেক সময় দেখা যায় যে পাখিকে ইঁদুরে কামড়ে দেয়, তখনও রক্তক্ষরণ হতে পারে, বা নিজেরাও কামড়াকামড়ি করে রক্তক্ষরণ হতে পারে। এভাবে যদি রক্তক্ষরণ হয় তাহলে আমরা কি করব বা আপনারা কি করবেন, এবং পাখির কোথাও কেটে গেলে আমরা কি করব, সব কিছু আমরা জানতে পারবো বার্ডস ভিডিওতে। প্রথমে আমরা জানবো বাজিগার পাখির কোথাও কেটে গেলে বা কোথাও ইঁদুরে কামড়ালে বা কোথাও বেশি রক্তক্ষরণ হলে আমরা কি করব। যদি দেখেন হঠাৎ করে পাখিকে ইঁদুরে কামড়ে দিছে, তখন সেইখান থেকে অনেক রক্ত পড়ছে এবং অনেক ক্ষত হয়ে গেছে, তখন আপনারা সরিষার তেল আর হলুদ লাগিয়ে দিতে পারেন একসাথে মিশিয়ে। কারণ সরিষার তেল আর হলুদ লাগিয়ে দিলে পাখির রক্ত বন্ধ হয়ে যাবে। এবং ওই ক্ষত স্থানে যদি আপনারা অ্যালোভেরা দিতে পারেন, অ্যালোভেরার জেলটা, তাহলেও আপনার পাখির রক্ত বন্ধ হয়ে যাবে। এবং নিভানাল পাউডার যদি হাতের কাছে থাকে তাহলে আপনারা নিভানাল পাউডারও দিতে পারেন। নিভানাল পাউডার দিলেও পাখির রক্ত বন্ধ হয়ে যায়। এই 3টা জিনিস আপনারা করতে পারবেন। এর পাশাপাশি নাপা আছে, একটা নাপা 4 ভাগ করে 1 ভাগ পানির সাথে মিশিয়ে পাখিকে খাওয়াতে পারেন। এভাবে 3 দিন পাখিকে নাপা খাওয়ালে পাখির শরীরে ব্যথা থাকলে সেই ব্যথাগুলো দূর হয়ে যাবে এবং কমে যাবে। এভাবে আমরা পাখির ট্রিটমেন্ট করলে আমাদের পাখি ভালো হয়ে যাবে। আর যদি পাখির অনেক বেশি সমস্যা হয় তাহলে আপনারা পাখিকে ইলেকট্রোমিন স্যালাইন খেতে দিতে পারেন। ইলেকট্রোমিন স্যালাইন খেতে দিলে পাখির শরীরটা যে দুর্বল থাকে, ওই দুর্বলটা থাকে না। এই জন্য আপনারা ইলেকট্রোমিন স্যালাইনটা অবশ্যই দিতে পারেন। এভাবে আমরা আমাদের পাখিদের ট্রিটমেন্ট করতে পারি। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।